আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল। ইটস জোয়াল টিচ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আশা করি সবাই আজকের থাম্বনেইল দেখে বুঝতে পারছেন আজকের বিষয়টা কী নিয়ে। সো আমি আজকে আপনাদেরকে শিখিয়ে দিব কিভাবে আপনি আপনার নিজের নাম দিয়ে একটি রিংটং বানিয়ে নিতে পারেন। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। সো ফার্স্ট অফ অল অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। সো আমি প্লে স্টোর সিলেক্ট করে নিচ্ছি। প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ করবেন, সার্চ বক্সে এখানে সার্চ করবেন এন এন এ এম ই নেম রিংটং। দেখেন রিংটং প্রথমে চলে আসছে ওইটা। সো প্রথমেরটাই আপনারা সিলেক্ট করে নেবেন। সো আমি সিলেক্ট করে নিচ্ছি। এখান থেকে এসে 3 নম্বরটা, হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে 3 নম্বরটা মাই নেম রিংটং মিউজিক। সো এটা আপনারা ইনস্টল করে নেবেন। সো আমি ইনস্টল করে নিচ্ছি। এখান থেকে আমার ইনস্টল হয়ে গেছে। সো দেখতে পাচ্ছেন এখন আমি অ্যাপসটি ওপেন করছি। ওপেন করলে আপনাদের প্রথমে এরকম একটি আইকন চলে আসবে। সো এখানে অ্যালো করে দিবেন। অ্যালো করে দিলে তারপরে আপনার ইয়েতে অ্যাড আসতেই পারে, এটা কোনো বিষয় না, অ্যাড আসবেই। সো এখান থেকে আপনাদেরকে পারমিশন অ্যালো করে দিতে হবে। পারমিশন অ্যালো না করলে অ্যাপসটিতে আপনারা প্রবেশ করতে পারবেন না। সো আমি পারমিশন অ্যালো করে দিলাম, আবার অ্যালো করে দিবেন। সো এখান থেকে আপনারা অ্যালো করে দিবেন। অ্যালো করে দিলে এই যে দেখতে পাচ্ছেন কিছু লোড হচ্ছে, প্লিজ ওয়েট। হ্যাঁ 50%, 52, 53 এরকমভাবে 100% পর্যন্ত লোড হবে। সো একটু সময় নেবে, একটু অপেক্ষা করবেন। সো এখান থেকে তারপরে লেটস ক্রিয়েটে ক্লিক করবেন। এখানে 4টে অপশন দেখতে পাচ্ছেন, মাই নেম রিংটং, রিংটং মিউজিক, সিলেক্ট ল্যাঙ্গুয়েজ। সো আমি মাই নেম রিংটংয়ে ক্লিক করছি। মাই নেম রিংটংয়ে ক্লিক করলে আপনার কাছে এইরকম একটি অপশন চলে আসবে। সো এখান থেকে দেখতে পাচ্ছেন ফার্স্টে কি লেখা আছে, হে। তারপরে এখান থেকে আপনার নাম লিখতে হবে, নেমে আপনি আপনার নাম, যে নামে রিংটং বানাতে চান সিলেক্ট করে দেবেন নামটি এখানে। সো আমি নামটি সিলেক্ট করে দিচ্ছি। তারপরে একটু নিচে আসবেন, এখানে যদি মেয়ে হন তাহলে ফিমেল দিয়ে দিবেন। আমি এখানে মেল দিয়ে দিচ্ছি। সো আরেকটু নিচে আসবেন, এখান থেকে আপনারা মিউজিক সিলেক্ট করে নেবেন, কোন মিউজিকটা ভালো লাগে। সো মিউজিক সিলেক্ট করে নিলাম এখান থেকে। তারপরে আমার সব কিছু ওকে আছে। এখন আমি প্লে করব। প্লে করে আমি চেক করে নেব আসলে কেমন হয়েছে রিংটংটি। সো আমি প্লে করছি। Hey Zadike, your phone is ringing. Please answer the phone. সো আপনারা দেখতে পেলেন এরকমভাবে আপনি আপনার নিজের নামে রিংটং তৈরি করে নিতে পারেন। সো এখন রিংটংটি কোথায় পাবেন? আপনার মাই ফাইলসে এটা খুঁজলেই পেয়ে যাবেন রিংটংটি খুবই সহজে। সেটা আপনি আপনার ফোন রিংটনে সেট করে নেবেন। সো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।